আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার 30 দিনের চ্যালেঞ্জের প্রথম দিন, আর প্রথম দিনের স্কিল হিসাবে আমি মোর্স কোডকে বেছে নিয়েছি। আপনারা যারা জানেন না মোর্স কোড কী, মোর্স কোড হচ্ছে একটা কমিউনিকেশন মাধ্যম, যার মাধ্যমে যুদ্ধের সময় বা ন্যাচারাল ডিজাস্টারের সময় মানুষ ব্যবহার করে। আপনারা সম্ভবত মুভির মধ্যে ইয়া টিভি সিরিজের মধ্যে দেখেছেন, এগুলো হচ্ছিল ডট আর লাইনের মাধ্যমে মানুষ কমিউনিকেট করে। এটা সিকিউরিটিভ মাধ্যম, যার মাধ্যমে কারো ডিটেক্ট না করে মানুষ কমিউনিকেট করতে পারে। আপনারা অনেক সময় দেখছেন এসওএস, তারপর নানা ধরনের সিগন্যালগুলো পাঠায়, এগুলো হচ্ছিল মোর্স কোড। মোর্স কোড কেমন দেখতে আপনাকে আমি দেখাচ্ছি এখন। এই যে মোর্স কোড হচ্ছে লাইন আর ডটের মাধ্যমে হয়, দেখানো হয়।